আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। চিমের বীজ দিয়ে চিকেন রান্না, তো এই বীজটা আমার অনেক পছন্দ, খেতেও দারুণ হয়। একটা পাকিস্তানি লাল চিকেন নিয়েছি, 1.5 কিলোর মতো মাংস এখানে। তো সিমের বীজগুলো ভিজিয়ে রাখছিলাম রাত্রে, সকালে এই খোসা ছাড়িয়ে নেওয়ার পরে এই পর্যায়ে আসছে। দেখতে অনেক ভালো লাগে, খেতেও দারুণ হয় রান্না করলে। আমার অনেক পছন্দ সিমের বীজ। তো আমি মশলা নিয়ে নিয়েছি, জয়ফল, জয়ত্রী, শাহি জিরা, তারপরে তারা মশলা, গরম মশলা, এলাচ, দারচিনি, তারপর কিছু রাঁধুনি, সব মিক্স করে জয়ফল এগুলো ব্লেন্ডার করব। তো একটি প্যানে তেল দিয়েছি, এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিছি, এলাচ, দারচিনি, তেজপাতা, লং দিয়ে ব্রাউন কালার হলে এর মধ্যে 3-4টা তেজপাতা দিয়ে দিলাম। তো যখন ব্রাউন কালার হয়ে যাবে ওই সময় আদা রসুন পেস্ট দিয়ে কিছুক্ষণ ভেজে নিব, যাতে কাঁচা আদা রসুনের গন্ধটা না বের হয়। তো এখন হালকা পানি দিয়ে এক এক করে মশলাগুলো দিয়ে দিব। প্রথমত হলুদের গুঁড়া দিয়ে দিলাম, তারপর মরিচের গুঁড়া, তারপর গোলমরিচের গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, যে মশলাটা ব্লেন্ড করছি ওই গরম মশলা মিক্স করা এই গুঁড়াটা দিয়ে দিলাম। তো তারপর কতক্ষণ কষানোর পর টমেটো ছোট করে কেটে রাখছিলাম এগুলো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিব। তো কতক্ষণ কষিয়ে নিব, মশলা ভালোভাবে কষাতে হবে, না কষালে কিন্তু রান্নায় টেস্ট হবে না। তো এখন আমি চিকেনগুলো দিয়ে দিব। তো চিকেন দেওয়ার পরে প্রায় 8-10 মিনিট আমি কষিয়ে নিব। এই চিকেনের থেকে পানি উঠে যাবে। কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। তো এগুলো কষিয়ে নিব 8-10 মিনিট, এখন ঢেকে রাখছি। তো একটু পরপর অবশ্য নাড়াচাড়া দিয়েছি যাতে নিচে লেগে না যায়। তো এই মাংসে যেই পানিটা উঠবে এর থেকেই কষানো হয়ে যাবে। তো কষানো অবস্থায় পুরো পানিটা শুকাতে হবে, চুলা অবশ্য লো আঁচে দিয়েছি। তো এটা আস্তে আস্তে কুক হয়ে যাবে। তো যখন এই পর্যায়ে আসবে এই সময় আমি গরম পানি দিয়ে দিব। তো গরম পানি দিয়ে আবার প্রায় 15 মিনিটের মতো রান্না করতে হবে। তো পানি দেওয়ার পরে আমি এটা ঢেকে রান্না করব। তো এখন এই সিমের বিচিগুলো আবার 15 মিনিট পরে দিয়ে দিব। নামানোর হয়তো 7-8 মিনিট আগে দিলেই হয়ে যায়। তো আমি সিমের বিচি দিয়ে আবার ঢেকে রাখলাম, কারণ সিমের বীজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো যখন হালকা ঝোল থাকবে ওই সময় আবার কিছু মশলা দিয়ে দিব, ভাজা জিরার গুঁড়া আর কিছু ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে দিব। তো এগুলো দিয়ে তারপর নামিয়ে ফেলবো। অবশ্য এখন রান্না শেষ। তো এভাবে ট্রাই করে দেখতে পারেন, দুর্দান্ত স্বাদ হয়। তো আমার অনেক পছন্দ, আপনাদের পছন্দ কিনা কমেন্টে জানাবেন। তো তেমন কোনো ঝামেলা হয় না রান্নাটায়, খেতে দারুণ লাগে। ট্রাই করে দেখতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্টে জানাবেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।